সুবহানাল্লাহ, ঘুম থেকে উঠেই সকাল সকাল দেখতে পারলাম সাগরের মধ্যে টর্নেডো শুরু হয়েছে। যেখানে টর্নেডো শুরু হয়েছে সেইখানে একটা জাহাজ, মাছ ধরা জাহাজ মাছ ধরছে। যদি এই জাহাজটা এই অবস্থা এই টর্নেডোর মাঝখানে পড়তো তাহলে কেমনটা হতো। আল্লাহ পাক আমাদেরকে যে এই সমুদ্রের মাঝে বাঁচায় রাখছে, যে এই সমুদ্রের মাঝে আমাদের কেউ নেই, একমাত্র আল্লাহ পাকের হুকুম যে আমরা এখানে মাছ ধরছি। এই যে পরিস্থিতিতে আমরা পড়লাম সবই হচ্ছে আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাক চাইলে আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারেন। তো এখানে এখানে কিন্তু এক এক দিকে এক এক রকম আকাশ, এখানে টর্নেডো, ওইদিকে মেঘলা আকাশ। তো এইখানে মাছ ধরার জাহাজ কয়েকটা আছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন।